স্বাগতম ডাক্তার রিয়াজ মজুমদার কায়োপ্র্যাকটিক। এই মোহাম্মদ ইসলাম সাহেব উনি প্রাক্তন জেলা ইয়েতে ইন্সপেক্টর। উনি দীর্ঘদিন যাবৎ বয়সও হয়েছে, বয়সও কম হয় নাই, যাই হোক দীর্ঘদিন যাবৎ উনি বোধহয় বিভিন্ন কি অসুবিধায় ভুগতেছেন। আমার পায়ের সমস্যা, আমি এই পায়েরগুলোতে আমি জোর পাই না। হ্যাঁ, জোর পান না। বসতে পারেন? বসতে পারি না। হাঁটতেও কষ্ট। পা বাস করতে পারেন? না না, পারি না। পা বাস করতে পারি মানে কাশুর পেতে বসে তো একটু চেষ্টা করুন তো। কিভাবে বসতে? না, আমি হাতে ধরি, বসেন দেখি। বসেন। পারেন না, অনেক কষ্ট পায়। অপর দিকে ওনার কোমর যে সমস্যা, ওনার টি সেকশন খারাপ, ওনার হাঁটু হিপ এবং পিছনের নার্ভটা ছোট হয়ে গেছে। আমরা আজকে প্রথম ওনাকে চিকিৎসার জন্য তৈরি করছি এবং চিকিৎসা নিচ্ছি। আমরা চিকিৎসা শেষে একটা ভিডিও দিব যে